আজকে গেছিলাম সৌরদীপ ক্যাটারে, যেটি রয়েছে শ্রীরামপুর ঝাউতলা কবরস্থানের ওখানে গোবিন্দচন্দ্র ভট্টাচার্য লেনে। এখানকার ফ্রাই আইটেম যেমন ডায়মন্ড ফিশ ফ্রাই, ফিশ বাটার ফ্রাই খুব ফেমাস। এখান থেকে আমি এগ ডেভিল ট্রাই করেছিলাম, যেটি এক কথায় অসাম খেতে। অ্যান্ড বাড়ির জন্য পার্সেল এনেছিলাম চিকেন মোগলাই, যেটিও এক কথায় খেতে দুর্দান্ত। চিকেন অ্যান্ড মোগলাইয়ের ফিলিংয়ের ঠাসা। অ্যান্ড ওপারটা হচ্ছে তন্দুরি অ্যান্ড রুমালি রুটি সেকশন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অন করে দিও। আজকের জন্য টাটা, খাও পিও চিল করো।